আমি জেবিন হচ্ছে রেইনফরেস্ট পেজ থেকে একটা শর্ট ভিডিও নিয়ে আজকে আমি খুব সুন্দর একটা গর্জিয়াস আননিসি থ্রি পিস পরে আসছি একদমই জয়পুরি ফাইন কটনের মধ্যে। ঠিক আছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে ফাইন কটন এন্ড তার মাঝখানে পুরো আমরা জয়পুরি প্রিন্টেড পাচ্ছি। ফুল থ্রি পিসটা কিন্তু হচ্ছে একদমই হচ্ছে আননিসি বানিয়ে পড়তে হবে রয়্যাল ব্লু কালারের মধ্যে 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে বাবা। প্রাইসটা হচ্ছে অনলি 950 টাকা, একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ। ঠিক আছে, চলো দেখি ড্রেসের মধ্যে কি কি আছে। ড্রেসটা হচ্ছে ফুললি রয়্যাল ব্লু কালারের মধ্যে। ঠিক আছে, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে ফুল ড্রেসটা পাচ্ছি, একদমই ফাইন কটনের বডি, এটা 2 ইঞ্চি লং 48 পর্যন্ত হবে। ফুল ড্রেসটা কিন্তু এরকম ডিপ রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট কালার দিয়ে কিছু সুন্দর করে হচ্ছে তোমার জয়পুরি প্রিন্ট আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এন্ড স্লিভ সব আমরা এখান থেকেই পাবো। ঠিক আছে, আমার মতো সুন্দর লং স্লিভ হয়ে যাবে। এই হচ্ছে তোমার প্যানেলটা, যেটা তুমি তোমার স্লিভে ইউজ করতে পারবা, এটা আমি করছি। এন্ড এখানে প্যান্টের কাপড়টা একদমই নিচ থেকে আসবে। ঠিক আছে, একদম নিচ থেকে আসবে, এরকম ভাবে প্যান্টের কাপড় থাকবে প্রিন্টেড। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে জিগজ্যাগ জিগজ্যাগ প্রিন্ট করা থাকবে। ঠিক আছে, জিগজ্যাগ জিগজ্যাগ প্রিন্ট করা থাকবে। 2.5 গজের উপরে প্যান্টের কাপড় থাকছে এন্ড থাকছে হচ্ছে বিশাল বড় একটা নামাজি ওড়না। ঠিক আছে, একদমই হচ্ছে ফাইন কটনের মধ্যে রয়্যাল ব্লুর সাথে সুন্দর করে জিগজ্যাগ জিগজ্যাগ প্রিন্ট করা আছে। একটু খেয়াল করো যে প্যান্টের কালার এন্ড দোপাট্টার কালার পুরাই ম্যাচিং ম্যাচিং। ঠিক আছে, তো এই ড্রেসের মধ্যে একটা কালারই আছে ডিজাইনটার মধ্যে। ঠিক আছে, প্রাইসটা অনলি 950 টাকা। যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবা। আল্লাহ হাফেজ।